সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 1লা আগস্ট 2022। আজকে আমরা চলে এসেছি ফাতেমা ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসুরিয়াতে। তো এই খামারটি পরিচালনা করছেন আমাদের ফরিদ ভাই। ফরিদ ভাইকে অনেকেই চেনেন। উনি কিন্তু সব থেকে কম দামে বকনা বাছুর বিক্রি করে থাকে এখান থেকে। তো এবারে এসে দেখতে পাচ্ছি, এবারে কিন্তু ফরিদ ভাই খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর কালেকশন করেছে এবং দামগুলো কিন্তু আজকের এক দাম রেখেছে। তো আজকের পর্বে এই গরুগুলোই দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। ভাই তুমি ভালো আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকরা তো আপনাকে অনেকেই চিনবে, তারপরে পরিচয়টা একটু জানিয়ে দিবেন দর্শকদের। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়াজি। আমার বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া অরণখোলার পাশেই আমার বাসা। আচ্ছা আচ্ছা। তো আপনি তো বকনা বাছুর বিক্রি করেন? জি জি আমি হ্যাঁ। এই সপ্তাহে তো আপনার এর আগে 2টা প্রোগ্রাম করেছিলাম, তো ওই প্রোগ্রামে যে বকনাগুলো দেখিয়েছিলাম ওগুলো কি আছে না বিক্রি হয়েছে? আমার সব বিক্রি হয়ে গেছে, রানিং বিক্রি হয়ে যায়, দামে কম দিয়েই দর্শকরা লটেই নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা। তো এবারে তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি কালেকশন করেছেন। জি। কি কি জাতের বকনা আছে এবারে? হলিস্টিয়ান ফ্রিজিয়াম জাতের আছে 4টা আর একটা ফ্রিজিয়াম। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি, 2টা রেডি টাইপের বকনা আছে আর 3টা সেফজন। আচ্ছা আচ্ছা। এগুলোর দামটা সর্বনিম্ন কত থেকে কত দামের মধ্যে বকনাগুলো রাখছেন এবারে? দাম রাখছি ভাইয়া 48,000 টাকা থেকে 67,000 টাকা 67,000 টাকা পর্যন্ত। 67,000 টাকা পর্যন্ত। এর মধ্যে রেডি বকনাও আছে? জি, রেডি বকনাও আছে। খুব মানে আমিও কিনে দিচ্ছি দর্শকদেরও জিতানোর জন্য, আমি ওইভাবে দাম দিচ্ছি। আচ্ছা আচ্ছা। মানে আমি দাম কিনা দিচ্ছি যেহেতু ওইভাবে আমি দাম দিচ্ছি যাতে দর্শকরা নেয়, নেক্সটে যাতে আবার নেওয়ার আগ্রহী হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর বিস্তারিত একটু জানান দর্শকদের। আচ্ছা ঠিক আছে, দেখো ভাইয়া। শুরুতে 1 নম্বরে আমরা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের এটা ভাই? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়াম জাতের ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি। বয়সটা কেমন চলছে বাচ্চার? বয়সটা 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাসের মতো বয়স হবে। জি, খুব ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা। মাথাটা ছোট আছে, কানগুলো ছোট আছে, স্কিনটাও অনেক পাতলা আছে। আচ্ছা আচ্ছা। একটা বাচ্চার জায়গা আছে নাকি দর্শক দেখুক। হ্যাঁ দেখাও। তো এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাচ্ছেন এটার? এটার দাম চাচ্ছি আমি ফিক্সড 51,000 টাকা ভাইয়া। 51,000 টাকা এই বকনাটার দাম চাচ্ছেন? জি জি জি। কোন দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় কথা বলে নিতে পারবে এটা? জি জি। আর এটা খাওয়া দাওয়া খুব ভালো খায়, যে দর্শক নিবে খাওয়া দাওয়া পরিপাটি খুব ভালো খায় ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাই, এটা সরাই দেন, আমরা পরে গরুটা দেখাই দর্শকদের। আচ্ছা ঠিক আছে। আমরা সিরিয়ালের 2য় নম্বরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু ভাই? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়াম জাতের ভাইয়া। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি। বয়সটা কেমন চলছে এই বকনাটার? এটার বয়স চলতেছে 6 মাস। 6 মাস বয়স। জি জি। আচ্ছা। খাওয়ার দাওয়ার তো মাশাআল্লাহ এটাও খুব সুন্দর খাওয়ার দাওয়ার খাচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ভালো খায়। আর দেখাও 4টা বার 4 জায়গা আছে নাকি। এই যে দর্শক, ওলানটাও মাশাআল্লাহ সুন্দর আছে। দামটা কেমন চাচ্ছেন এটার? দামটা চাচ্ছি আমি 48,000 টাকা ভাইয়া। 48,000 টাকা এবং তার দাম চাচ্ছেন? জি জি, ফিক্স দাম। ঠোঁটগুলা গোলাপি আছে, মাথাটা ছোট আছে, পাগুলা মোটা মোটা আছে। দেখাও বাচ্চা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এটাও কথা বলে নিতে পারবে। জি জি জি। আমরা সিলেট 3 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কোন জাতের বকনা? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়াম জাতের। আমার কাছে যা আছে সব হলিস্টিয়ান ফ্রিজিয়াম ভাইয়া। আচ্ছা আচ্ছা। এই 3 নম্বর বকনাটার বয়স কেমন চলছে? এটা 9 মাস প্লাস। 9 মাস প্লাস বয়স চলছে। জি জি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 9 মাসের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। ওলানের গঠনটা আমরা দেখাতে চাই দর্শকদের। হ্যাঁ, ওলানটা দেখাও। 4টা বার 4 জায়গা আছে নাকি দেখুক। স্কিনটাও অনেক সফট পাতলা আছে, দর্শক দেখে শুনে। আচ্ছা, এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম নির্ধারণ করেছেন এটার? দাম রাখছি ভাই আমি 60,000 টাকা। 60,000 টাকা ফিক্স দাম। জি জি। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এটাও আপনার সাথে কথা বিভ্রান্তি যাতে না হয় ওই জন্য ফিক্স দাম দিয়ে দিচ্ছি।
দর্শক দেখে শুনে নেবে ভাই আইসা। আচ্ছা আচ্ছা দর্শক, 60,000 টাকা হলে কিন্তু এই বকনাটা নিতে পারবেন। জি জি। আমরা সিরিয়ালের 4 নম্বরে আরেকটা বকনা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি জাতের বকনা? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি। এই বকনাটার কেমন বয়স হবে? এটার বয়স 11 মাস। 11 মাস হবে এটার বয়স। জি জি। আচ্ছা, এটার গ্রোথটা তো খুবই ভালো আসছে। জি বহুত, হ্যাঁ মাজাটা ভারী আছে, পাগুলো মোটা আছে, দেখাও 4টা বাট 4 জায়গায় আছে নাকি। আচ্ছা আচ্ছা, এই বকনাটার কেমন দাম চাচ্ছেন? এটার দাম রাখছি আমি হলো 67,000 টাকা ভাইয়া। 67,000 টাকা এই বকনার জি দাম রাখছেন। জি। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। জি জি। পছন্দ হওয়ার মতনই গরু ভাই। এসব গরু 70-75 দাম চাই বিক্রি করে, ওইভাবে দাম চাইলাম না। দর্শক যাতে নিয়ে এক দরে নিয়ে যাতে জিতে। সিলের 5 নম্বরে আমরা আরেকটা বকনা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির একটা গরু। এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান জাতের ভাইয়া। এটা হচ্ছে ফ্রিজিয়ান। জি জি। আচ্ছা, বয়সটা কেমন হবে এই গরুটার? বয়স 13 মাস। 13 মাসের মতো বয়স হবে। জি 13 মাস প্লাস বয়স। আচ্ছা আচ্ছা, তার মানে তো এখনই আমার বুক সমান হয়ে গেছে। আচ্ছা, তো রেডি বকনা নাকি? জি রেডি টাইপেরই বকনা, যে কোনো টাইমে হেঁটে আসবে। আচ্ছা, ওলান পালানটা আমরা একটু দর্শকদের দেখাতে চাই। বললাম 4টা বাট 4 জায়গায় আছে নাকি, দর্শক দেখুক। পাগুলা মোটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম রাখছেন? এটার দাম রাখছি আমি 67,000 টাকা। এটাও ফিক্স 67,000 করবো ভাইয়া। 67,000 টাকা হলে এই রেডি বকনাটাও নিতে পারবে। জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, জি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দিবেন। আমার ফোন নাম্বার হলো 01744934378। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। জি এটাই আমার ইমো নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা আর আচ্ছা, দর্শক ভাইরা যারা গরু নিতে আসতে সমস্যা, আসতে পারে না, তাদের জন্য ব্যবস্থা আছে, গরু পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, আপনার দায়িত্বেই আপনি গরু পৌঁছায় দিয়ে। আমার হ্যাঁ পরিচিত গাড়ি দিয়ে আমি গরু পাঠাই, যাতে কোনো সমস্যা না হয় রাস্তাঘাটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।